তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। হ্যাঁ, তো যেহেতু আজকের এই ভিডিওটি শুরু একটি গান দিয়ে, তার মানে আজকের এই ভিডিওর সঙ্গে কিন্তু গানের একটা বড় সংযোগ রয়েছে। কিভাবে? তার কারণ আজকে আমার কাছে রয়েছে একটা এই ধরনের ব্লুটুথ স্পিকার্স। হ্যাঁ, তো কি স্পিকার্স, কোন ব্র্যান্ডের স্পিকার সেটা তো বলবোই, কিন্তু তার আগে বলে রাখি যে আমার কাছে যে ব্লুটুথ স্পিকারটি রয়েছে সেটা কিন্তু আন্ডার 1000-এর মধ্যে, মানে 1000 টাকা থেকেও কম দামি একটি স্পিকার। হ্যাঁ, তো বলে দিই যে আমার কাছে যে ব্লুটুথ স্পিকারটি রয়েছে সেটা হচ্ছে মিভি ব্র্যান্ডের তরফ থেকে আসা মিভি প্লে নামক একটি ব্লুটুথ স্পিকার। সো আজকের এই ভিডিওটিতে আমরা এই ব্লুটুথ স্পিকারটি আনবক্স করব এবং আনবক্স করার সাথে সাথে আমরা এই ব্লুটুথ স্পিকারের সমস্ত রকম পারফরমেন্স টেস্ট করে দেখব যে এই ব্লুটুথ স্পিকারটি 1000 টাকার মধ্যে সব থেকে সেরা ব্লুটুথ স্পিকার হতে পারে কিনা, বা এই দামি অন্যান্য ব্লুটুথ স্পিকারকে টক্কর দিতে পারে কিনা। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, স্পিকারের ভেতরে কী কী জিনিস রয়েছে সেগুলো দেখার জন্য তো আমাদের স্পিকারটিকে আনবক্স করতে হবে। হ্যাঁ, আনবক্স করবো, কিন্তু তার আগে আমরা স্পিকারের বক্সের দিকে একটু মোটামুটি চোখ বুলিয়ে নিই। হ্যাঁ, স্পিকারের বক্সে কী আছে, পুশ দ্য লিমিট একপাশে লেখা রয়েছে, পেছনে স্পিকারের ফিচার সম্বন্ধে কিছু লেখা রয়েছে এবং আর তেমন কিছু নেই। সো চলুন এবার স্পিকারটিকে আনবক্স করে নিই। তো আমরা বক্সটিকে আনবক্স করে ফেলেছি। আনবক্স করে ফেলার পর প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটি স্পিকার। অবশ্যই স্পিকারের বক্সে স্পিকার পাবো না থেকে কি স্মার্টফোন পাবো না, স্মার্টফোন অবশ্যই পাবো না। যাই হোক, তারপর আমরা পেয়ে যাচ্ছি একটি এই স্পিকারটিকে চার্জ করার জন্য একটি ইউএসবি টাইপ এ টু টাইপ বি চার্জিং কেবল। তো এটাকে আমরা সাইডে রাখি। আর তারপর পেয়ে যাচ্ছি যে এই ধরনের একটি অক্স কেবল। তো এটাকে আমরা সাইডে রাখি। আর সাইডে রাখার পর পেয়ে যাচ্ছি কিছু ডকুমেন্টেশন, আর যার মধ্যে রয়েছে একটি ওয়েলকাম কার্ড এবং তারপর রয়েছে একটি ওয়ারেন্টি রেজিস্ট্রেশনের জন্য একটি কার্ড দেওয়া রয়েছে। আর তারপর রয়েছে একটি এই ধরনের একটি ইউজার গাইড, যেটা আমিও কোনোদিন পড়িনি আর আশা করি আপনারাও কোনোদিন পড়বেন না। যাই হোক আমাদের আনবক্স এই দিয়ে কমপ্লিট হয়ে গেল। তো আমরা এবার মূল স্পিকারের দিকে ফিরে আসবো। আমরা এবার স্পিকারটিকে আনপ্যাক করে ফেলছি এবং স্পিকারটিকে আনপ্যাক করে ফেলার পর একটি খুব সুন্দর ব্ল্যাক কালারের স্পিকার আপনারা দেখতে পাচ্ছেন, যেটি খুব সুন্দর একটি পোর্টেবল লুক নিয়ে আমাদের সামনে চলে আসছে। এবার আমরা আস্তে আস্তে স্পিকারটি চারপাশে ঘুরে একটি দেখব যে স্পিকারের কোন পাশে কী দেওয়া আছে। যে মেন নেট দেওয়া সেটা রয়েছে। আর তারপর যদি আমরা একটু সাইডে একটু দেখি তাহলে এই পাশে রয়েছে প্লাস মাইনাস, মানে ভলিউম আপ ডাউন বাটন। তারপর একটি মাইক্রোফোন দেওয়া রয়েছে, মানে আপনারা ফোনে কথা বলার সময় এই মাইক্রোফোন দিয়ে কিন্তু আওয়াজটা যাবে। আর তারপর রয়েছে এই ধরনের একটি ইন্ডিকেটার, যেটা আপনারা স্পিকারটি অন করলে দেখতে পারবেন বা চার্জ দিলে এই ইন্ডিকেটারটা জ্বলবে। আর তারপর রয়েছে এদিকে স্পিকারটা পাওয়ার অন অফ বাটন আর একটা মোড চেঞ্জ করার বাটন। আর তারপর দেখতে পাচ্ছি এখানে এই ধরনের একটি অক্স লেখা রয়েছে। এই ভেতরে খুললে আমরা দেখতে পাচ্ছি একটি চার্জিং পোর্ট রয়েছে আর একটি অক্স কেবল ঢোকানোর জন্য একটি পোর্ট রয়েছে। আর তারপর স্পিকারটিকে ক্যারি করার জন্য এই ধরনের একটি সাদা ফিতে দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনারা এই স্পিকারটিকে ক্যারি করতে পারেন। তো দেখুন, স্পিকারের চারপাশ কিন্তু মোটামুটি ভালোভাবে আমরা ঘুরে দেখে নিয়েছি। এবার যদি আমরা স্পিকারের স্পেসিফিকেশন সম্বন্ধে কিছু কথা বলি তাহলে স্পিকারটি কিন্তু 5 ওয়াটের একটি স্পিকার, 5 ওয়াটের একটি পোর্টেবল স্পিকার। আর যদি এই স্পিকারের ব্যাটারি নিয়ে কথা বলি তাহলে এই স্পিকারটি কিন্তু 2600 mAh ব্যাটারি ক্যাপাসিটির সাথে এসেছে। আর এখানে কোম্পানি আমাদেরকে বলেছে যে স্পিকারটি থেকে আমরা 12 ঘন্টা মতো ইউজ করতে পারবো, কিন্তু এখানে আমি আমার অভিজ্ঞতা বা আমার ইউজের অভিজ্ঞতা থেকে বলছি যে স্পিকারটি তোমরা 7 থেকে 8 ঘন্টা বা তার একটু বেশি মোটামুটি খুব ভালোভাবে চালাতে পারবে। আর যদি ব্যাটারি চার্জিংয়ের কথা বলি তাহলে কিন্তু এখানে 2 ঘন্টা মতো চার্জিং টাইম লাগবে। আর এই স্পিকারটি কিন্তু IP68 ওয়াটার অ্যান্ড স্প্লাশ প্রুফ, যার জন্য কিন্তু আপনার স্পিকারটি চাইলে আউটডোরে কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা এখানে হবে না। যাই হোক, আমরা সব কিছুকে সাইডে রেখে এবার আমাদের ফোনের সাথে স্পিকারটি কানেক্ট করব এবং আপনাদেরকে এই স্পিকার থেকে মিউজিক প্লে করে দেখাবো বা শোনাবো যে কেমন সাউন্ড এই স্পিকার থেকে আমরা পাই। তো চলুন, তার জন্য আমাদের সবার প্রথমে স্পিকারটিকে অন করতে হবে। তো স্পিকারটিকে অন করার জন্য স্পিকারের যে পাওয়ার বাটন রয়েছে সেই বাটনটা চেপে হোল্ড করে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের স্পিকারটি অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর আমরা এবার ফোনের ব্লুটুথটা ওপেন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিভি প্লে নামে কিন্তু একটা ডিভাইস শো করছে। তো এখানে আমরা ক্লিক করে দেবো। দেখছেন, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের স্পিকারটি পেয়ার হয়ে গেছে, মানে কয়েক সেকেন্ডের থেকেও কম টাইমে কিন্তু আমাদের স্পিকারটি পেয়ার হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা এখানে একটা ভালো ফিডব্যাক পাবেন যে এখানে কিন্তু পেয়ার টাইম খুবই কম লাগছে আমাদের। আর আপাতত এখন স্পিকারে 90% ব্যাটারি শো করছে এখানে। তো যাই হোক, আমরা এবার স্পিকার মিউজিক প্লে করে আপনাদেরকে শোনাবো। I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And
শুনলেন এই স্পিকার থেকে আমি মিউজিক শোনালাম, পুরোটা আপনারা শুনলেন। কপিরাইট ইস্যুর কারণে আমি আপনাদেরকে কোনো গান বা কোনো মিউজিক আপনাদেরকে প্লে করে শোনাতে পারলাম না। যদি আপনারা এই স্পিকার থেকে কোনো গান শুনতে চান, সেক্ষেত্রে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া রইল, ইনস্টাগ্রামে গিয়ে জয়েন করতে পারেন, ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। সেখানে আমি এই স্পিকার থেকে রেকর্ড হওয়া কিছু গান ওখানে পোস্ট করে দিয়েছি, সেগুলো দেখে নিতে পারেন। আর আমি আমার এক্সপিরিয়েন্স বা আমার ইউজ করার এক্সপিরিয়েন্স বা আমার গান শোনার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে স্পিকারের লাউড যদি ভলিউম বলেন, সেক্ষেত্রে কিন্তু বেশি লাউড ভলিউম আমরা এখানে পাচ্ছি না, কিন্তু খুবই একটি নর্মাল ভলিউম পাচ্ছি। যদি আপনারা ইনডোরে মানে ঘরের ভেতরে মিউজিক প্লে করেন, সেক্ষেত্রে আপনাদের কোনো আশা করি কোনো অসুবিধা হবে না, কিন্তু যদি আউটডোরে গিয়ে আপনারা মিউজিক প্লে করতে যান, সেক্ষেত্রে কিন্তু অসুবিধায় পড়বেন। আর যদি স্পিকারের ব্যাসের কথা বলি, এই ব্যাস কিন্তু যথেষ্ট ভালো, স্পিকারের সাউন্ডও ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড আমরা পাচ্ছি, আর ব্যাস কিন্তু যথেষ্ট ভালো কিন্তু স্পিকার থেকে আমরা পাচ্ছি। তো ওভারঅল স্পিকারটি মোটামুটি 1000 টাকার মধ্যে আমরা বলতে পারি যে একটি ভ্যালু ফর মানি স্পিকার। আর যদি স্পিকারের প্রাইসের কথা বলি, সেক্ষেত্রে স্পিকারটি কিন্তু বর্তমান প্রাইস 700 কি 800 প্রাইস। আর আমি স্পিকারটি কিনেছিলাম 650 টাকায়, একটু সেলে বা একটু অফারে আপনারা ওয়েট করতে পারেন এই স্পিকারটি কেনার জন্য, সেক্ষেত্রে 600 থেকে 650 টাকার মধ্যে স্পিকারটি পেয়ে যাবেন। আর যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।